আপনার বাজেট কি 3 থেকে 3,500 টাকা, আপনি এই বাজেটের ভিতরে খুঁজে বেড়াচ্ছেন 60% ফর্ম ফ্যাক্টরের ভিতর একটি মেকানিক্যাল কিবোর্ড, যার কানেক্টিভিটি হবে 3 ধরনের: ওয়্যারলেস, ব্লুটুথ এবং ওয়্যার্ড। চাইলে আপনি ইচ্ছা করলে ডাটা কেবল দিয়েও চালাতে পারবেন, আপনার ইচ্ছা করলে ব্লুটুথ এবং ওয়্যারলেসলিও চালাতে পারবেন। তাহলে হ্যাঁ, আজকের ভিডিও আপনার জন্যই, কারণ আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি দারিও EK861 GTR। এটি একটি ফুললি মেকানিক্যাল ব্লু সুইচ সহ 8GB গেমিং কিবোর্ড, যাতে না যার রয়েছে ট্রাই মোড। সো আজকের ভিডিওতে আমরা এটা আনবক্সিং করব এবং এটার সাথে আমার এক্সপিরিয়েন্স কেমন সেটা আপনার সাথে শেয়ার করব আপনাদের সাথে। সো এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে ফেলুন। সো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে বক্স। তো চলুন এখন এটিকে আনবক্সিং করি সুন্দর করে। এখানে একটা টেপ থাকে, তো আমরা আনবক্সিং করে ফেলছি। এই হচ্ছে মেন কিবোর্ড, এটা আলাদা রাখি। আমরা আগে বক্স কন্টেন্টে কি কি রয়েছে সেটা দেখি, চলেন। সো এই হচ্ছে মূলত ডাটা কেবল প্লাস ডঙ্গল। সো এখানে গোল্ডেন প্লেটেড ডঙ্গল ইউজ করছে তারা, এটা আপনি ডেস্কটপে চাইলে ইউজ করতে পারবেন। এটা রাখলাম। আর এটা হচ্ছে ডাটা কেবল, এখানে ব্র্যান্ডিং লেখা রয়েছে দারিও। আমি যেহেতু আমি আমার ল্যাপটপের সাথে ইউজ করার জন্য কিনছি, আমার ল্যাপটপের 2-3টা কিবোর্ডে মানে আর কি কিটে সমস্যা হয়েছে, যার কারণে এখন এই কিবোর্ডটা নেওয়া। আর এখানে রয়েছে একটা কি পুলার, মানে এটাতে আপনারা টান দিয়ে সুইচ গুলো উঠিয়ে ফেলতে পারবেন, প্লাস কি গুলো উঠাতে পারবেন। আমি একটু পরে দেখাবো কিভাবে উঠাতে হয়। তো বক্সে আরেকটা ম্যানুয়াল দিয়ে রাখছে, ম্যানুয়ালটা পড়ার ট্রাই করবেন। ম্যানুয়াল পড়ে আসলে অনেক কিছুই জানা যায় প্রোডাক্ট সম্পর্কে, আবার অনেক ঝামেলা, অনেক ধরনের প্রবলেমে পড়লে প্রবলেমও সলভ করা যায়। কিবোর্ড একটা ফোম টাইপের পলিথিনের ভিতরে সাজানো থাকে সুন্দর করে। তো এই হচ্ছে কিবোর্ড। আমি যদি অন্ধকার করে দেখাই, তো আমরা এখন কিবোর্ডের সুইচটা চালু করছি, এখনই দেখা যাবে কিবোর্ডের ফিউশন। সো এই হচ্ছে দারিও EK861 GTR। অন্ধকারের ভিতরে RGB এরকমই বাড়ি মারে একটা, মানে আর কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখায়। প্রথমে বলে রাখি, এটি একটি নর্মাল কিবোর্ডের তুলনায় অনেকটাই ছোট। এই কিবোর্ডটাতে কোনো নাম্বার বাটন ইউজ করা হয়নি। নর্মাল কিবোর্ড দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু নাম প্যাড ইউজ করা হয়েছে। এটি বলতে গেলে কিবোর্ডের প্রায় এতটুকু পার্সেন্ট, মানে বলতে গেলে 60% নাই এই কিবোর্ডটা। আর এই কিবোর্ডটাতে অনেক ধরনের ফাংশন তারা দিয়ে রাখছে। 8GB কন্ট্রোল করা যায় ফাংশন, প্লাস এল কি চেপে মানে আর কি ফিউশন কন্ট্রোল করতে পারবেন। অন্ধকারে দেখতে সুন্দরই লাগে। সো এখন আমরা এটাকে কিভাবে ব্লুটুথ কানেক্টিভিটির সাথে মানে আর কি কানেক্ট করা যায় কিভাবে, এটা আমরা এখন ল্যাপটপ দিয়ে দেখবো। সো দেখতে চলে যাবো আমরা এখন। তো এই হচ্ছে মূলত কিবোর্ডটিতে প্রায় 61টা বাটন রয়েছে, গুনা দেখি নাই। যাই হোক, গুনা দেখার কিছুই নাই। কিবোর্ডের পিছিয়ে লেখা আছে যেটা 61টা বাটন, 61 কি। ভোল্টেজ রেটিং লেখা রয়েছে 5 ভোল্ট, 0.1 অ্যাম্পিয়ার, ওয়্যারলেস ব্লুটুথ, 2.5 গিগাহার্টজ, ট্রাই মোড, মেকানিক্যাল কিবোর্ড। আর এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে, এটা হচ্ছে 1900 মিলি অ্যাম্পিয়ার, 3.7 ভোল্ট। আর হ্যাঁ, কিবোর্ডটির লেগের কথা যদি বলি, এটা উঁচা করা যায়। এটা ম্যাগনেটিক লেগ দেওয়া। এখানে দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেল, আর এগুলো ম্যাগনেট, এগুলো অটো লেগে যায়। আর ইচ্ছা করলে আপনারা এইভাবেই করতে পারবেন। কিবোর্ডটা উঁচা হবে একটু, এই তো সামান্য উঁচা হলো। আর হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু মেকানিক্যাল এবং এটাতে ব্লু সুইচ ইউজ করা হয়েছে। ওকে, এখানে দেখেন কিভাবে কানেকশন করবেন। এখানে একটা সুইচ রয়েছে, এখানে লেখা রয়েছে এ, এখানে কিন্তু ওয়াইফাই এর মতো একটা চিহ্ন রয়েছে, তরঙ্গ বোঝাচ্ছে BT1 BT2। এটা আপনারা এ তে দিলে ওয়্যার্ড। এখানে দেখেন ইনস্ট্রাকশন দেওয়া রাখছে সুন্দরভাবে, A = ওয়্যার্ড। তারপরে এখানে যে স্যাম্পলে হচ্ছে 2.5 কিলো মানে আর কি 2.5 গিগাহার্টজ ব্লুটুথ, এবং BT1 BT2 = ব্লুটুথ ওয়্যারলেস কানেক্টিভিটি। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রাখছে আরো। আমি যদি এখন এটাকে BTT2 তে দেই, আর হ্যাঁ, এখানে চার্জিং হিসেবে টাইপ সি কিংবা ওয়ার্ড কানেকশন হিসেবে টাইপ সি পোর্ট তারা ইউজ করছে। আপনারা চাইলে এটা ওয়ার্ড দিয়েও ইউজ করতে পারবেন।
তখন চার্জও হবে, একসাথে কাজও করতে পারবেন, মানে আর কি নর্মাল যে সমস্ত কিবোর্ড গুলো কাজ করে থাকে ঠিক সেভাবে অপারেশন চালাতে পারবেন। ল্যাপটপে যদি আমি এখন স্ক্রিনে যাই, ল্যাপটপের স্ক্রিনে দেখা যাবে, আমি যদি ওয়্যারলেসে যাই, আমি যদি কানেক্ট করা থাকে সাথে সাথে কিন্তু এখানে ব্লুটুথ যে ইটিকে EK861 এটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে আছে আমার সিস্টেমের সাথে, যেহেতু আমি 1 2 3 দিন ইউজ করছি কিবোর্ডটা। যাই হোক, সুইচ চাপার সাথে সাথেই বলতে গেলে কানেকশন হয়ে যায়। আচ্ছা, এই কিবোর্ডের সাথে অনেক ধরনের ফাংশন রয়েছে, চেষ্টা করবেন আপনারা সর্বপ্রথম ম্যানুয়ালটি ভালো মতো পড়ে নেওয়ার, কারণ এই ধরনের মেকানিক্যাল কিবোর্ড বা বলতে গেলে ফাংশনাল কিবোর্ডে কিন্তু সচরাচর সবাই সবসময় প্রথম প্রথম অপারেট করে থাকতে পারবেন না। সেক্ষেত্রে চেষ্টা করবেন ম্যানুয়াল যেটা দেওয়া রয়েছে, যে কোনো ব্র্যান্ডের কিবোর্ড হোক, চেষ্টা করবেন ম্যানুয়াল পড়ে তারপরে অপারেশনে নামার। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ব্যাকলিট কিবোর্ড অন করতে যাই, মানে সুইচ দ্য ব্যাকলিট কি টোটাল 20 লাইটিং মোড রয়েছে। ফাংশন প্লাস এল এ যদি আমি চাপ দেই, এখানে কিন্তু পালাক্রমে এগুলো চেঞ্জ হবে। ফাংশন বাটন আপনাকে ধরে রাখতে হবে, এখানে বলতে গেলে চেঞ্জ হয়। অন্ধকারের ভিতর দেখতে গেলে ভালোই লাগে দেখতে। যাই হোক, আরো আছে কিছু ফাংশন প্লাস, এখানে অ্যারো চিহ্নের মতো একটা রয়েছে, সুইচ দ্য ব্যাকলিট কালার, ফাংশন প্লাস অ্যারো, এখানে ব্যাকলিট কালারও চেঞ্জ করা যায়, অনেক ধরনের কালার চেঞ্জ করা যায়। এক কালারে তখন রাখতে হবেন, তখন আর RGB ফিউশনটা দিবে না। আরো আছে, আরো যদি দেখায় ফাংশন প্লাস ট্যাব প্রেস রিসেট দ্য ব্যাকলাইট লং, ফাংশন আর ট্যাব যদি আমি 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখি, সেক্ষেত্রে আবার রিসেট হবে, এটা আবার প্রথম থেকে শুরু হয়েছে। এখানে এখানে আরো আছে ফাংশন প্লাস স্পেস, এখানে মানে কি ফাংশন আর স্পেস বাটন একসাথে যদি চাপ দিয়ে ধরে রাখি, এখানে বলতে গেলে ব্রাইটনেস বাড়াতে কমাইতে পারবেন RGB-র 100%, 25 50 75 100 এই পর্যন্ত করা যায়। এখন সর্বনিম্ন 25 50 75 100 চার ধাপে আর ব্ল্যাকলিট কিবোর্ডের পাওয়ার কমাতে বাড়াতে পারবেন। আরো অনেক ধরনের ফিচার্স রয়েছে এবং অ্যাপ সাপোর্টেড রয়েছে। ডাউনলোড দ্য ড্রাইভার ফ্রম দারিও ওয়েবসাইট ইফ নিডেড। এটা আমি ড্রাইভার নামে দেখাইলাম না, একই যেহেতু ম্যানুয়াল দিয়ে করতে পারতেছি। আর হ্যাঁ, লাস্ট বাট দ্য নট লিস্ট, আপনারা যদি গেম খেলে থাকেন এই কিবোর্ড দিয়ে, চেষ্টা করবেন যে ওয়্যারলি মানে আর কি ওয়্যারলেস ভাবে না, যে মানে আর কি তারের সাহায্যে গেম খেলার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু একটা ল্যাটেন্সির ব্যাপার স্যাপার আছে, হোক সেটা ওয়্যারলেস কিংবা ব্লুটুথই। আচ্ছা, আমরা এখন এই কিবোর্ডের সাউন্ডটা কিরকম হয়, যেহেতু এটিতে মেকানিক্যাল ব্লু সুইচ ইউজ করা হয়েছে, এখানে সুইচের মধ্যেও ব্যাপার স্যাপার আছে। এইটিরই আরেকটি ভার্সন আছে যেটা কিনা রেড সুইচের, ওটা রেড সুইচ আবার কিন্তু সাইলেন্ট, অনেকে জানেন কি জানেন না, আমি আর কি জানতে পারলাম যে হ্যাঁ, রেড সুইচ এবং ব্লু সুইচ বলে একটা ব্যাপার স্যাপার আছে। ব্লু সুইচ আলা যে সমস্ত কিবোর্ড, তাদের সাউন্ড গুলো হয় সুমধুর, মানে আর কি একটা মেকানিক্যাল, প্রপার মেকানিক্যালের ফিল পাওয়া যায়। আর রেড সুইচ যেগুলো রয়েছে ওগুলো একটু সাইলেন্টিশ হয়ে থাকে, মানে আর কি নীরব, মানে আর কি আপনার একটা মেকানিক্যাল কিবোর্ড রয়েছে, কোনো সাউন্ড হবে না, মেমব্রেন টাইপের আর কি। সো আমরা এখন এটা সাউন্ড টেস্ট করব, এটা এখন আমি কিছু টাইপ করব, টাইপ করে দেখবো এটা সাউন্ড কিরকম। আমার মাইক্রোফোনটা এখন কিবোর্ডের কাছে রাখছি। সো এই ছিল সাউন্ড টেস্ট। ওকে, আমরা এখন দেখাবো কিভাবে আপনি এই কি পুলার দিয়ে মূলত কিবোর্ডের থেকে কি এবং সুইচ দুটাই উঠাতে পারবেন। সো বক্সে একটা কি পুলার দিয়ে রাখছে, কিন্তু তারা এই কি পুলার দিয়ে সর্বপ্রথম যে এই প্রান্ত রয়েছে, চিকন প্রান্ত বলতে গেলে এখানে চিকনও না, দুইটা মাথা বের হয়, দুইটা মাথা ধরে যে কোনো একটা কিতে ঢুকিয়ে দিবেন প্রথমে এভাবে। এটা একটু ট্রিকি প্রসেস, এভাবে ঢুকিয়ে দিবেন, এটা কিন্তু একবার লক হয়ে যাবে নিচে কিবোর্ডের সাথে, মানে আছে কি গুলোর সাথে। দেন সুন্দর করে চাপ দিবেন, উঠে আসে বলবে। এই ম্যাট এর যে কি রয়েছে, এটা বলতে গেলে মোল্ডেড, ভিতরে সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোল্ডেড কেসের, আর পিভিসি ম্যাটেরিয়াল, পুরোটাই প্লাস্টিক সাদা বাংলায় বলতে গেলে। আর হ্যাঁ, এই হচ্ছে সুইচ। সুইচ কিভাবে উঠাই, সুইচ উঠানোর আরো একটা ট্রিক রয়েছে। তো এখানে দেখতে পাবেন একটা চিমটার মতো দেওয়া রয়েছে, এটা কিন্তু টান দিলে উঠে আসে। আপনারা দেখবেন এই কিবোর্ড, যে কোনো কিবোর্ডেরই ভিতরে একটু নচ পর্যন্ত যাওয়া যায়, মানে এখানে ধরবেন প্রথমে, ধরে
দেন আস্তে করে, অত তাড়াহুড়া নাই, সুন্দর করে কি কিন্তু খুলে চলে আসবে। সো এই হচ্ছে ব্লু সুইচ। এটাই মূলত মেকানিক্যাল কিবোর্ডের যে টাস টাস শব্দ হয়, এটাই কিন্তু এটার জন্য দায়ী। এই কিবোর্ডের ক্ষেত্রে এই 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 সুইচ গুলো ব্যবহার করা হয়েছে। আরো এক ধরনের সুইচ আছে ব্রাউন সুইচ এবং রেড সুইচ। রেড সুইচ গুলো একটু মোটামুটি সাইলেন্ট, ব্রাউন সুইচের কথা আমি মানে আইডিয়া নেই। আর এই মেকানিক্যাল কিবোর্ডের অবশ্যই কিগুলো কিন্তু মেকানিক্যালি হবে। আমি যদি জুম করে দেখাই, এখানে দেখবেন কপার কন্টাক্ট দেখতে পাচ্ছেন। এটা যখন প্রেস করবেন তখন এই কপার কন্টাক্ট একটার সাথে আরেকটা লাগে, তখন এটা সাউন্ড হয়। এটার থেকে মূলত সাউন্ড গুলো বের হয়, প্রডিউস হয়। আমি যদি মাইক্রোফোনটা কাছে নেই নিজের, একটা কিন্তু টিক টিক সাউন্ড আসে। তো এই হচ্ছে মেকানিক্যাল সুইচের খেলা, বলতে গেলে ব্লু সুইচের খেলা। ব্লু সুইচ মূলত এই কন্ডিশনেই তৈরি। এই কারণে কিন্তু মেকানিক্যাল কিবোর্ড গুলো থেকে এরকম টাস টাস কটস কটস একটা সাউন্ড আসে, যা কিনা টাইপ করার সময় একটা অন্যরকম অনুভূতি আপনাদেরকে দিয়ে থাকবে। এখানে যদি আবার, আর হ্যাঁ, ভিতরে দেখতে পাচ্ছেন পিসিবি কিন্তু এসএমটি টেকনোলজির, মানে কি সারফেস মাউন্ট টেকনোলজির ভিতরে একবারে মানে আর কি মাদারবোর্ড রয়েছে। মাদারবোর্ডের সাথে একদম খোদাই করে লাগানো ভিতরে। আর হ্যাঁ, এই হচ্ছে দুটো কন্টাক্ট প্যাড। আর যে বড় বড় বাটন গুলো দেখতে পাচ্ছেন, স্পেস, শিফট, ইন্ট, এগুলোর সাথে কিন্তু একটা সাপোর্টেড বাটন থাকে। আমি খুলে দেখাইলাম না, খুললে অনেকটাই ঝামেলা হয় লাগাতে গেলে। যদি আমি খুলে লাগাই দেখছি, আমি যদি এখন আবার এটাকে রিপ্লেস করি, চেষ্টা করবেন যেভাবে উঠাইছেন ঠিক সেভাবে রিপ্লেস করার। সুন্দরভাবে বসে গেল। এবং আরেকটা আবার যদি আমি, তো এভাবেই মূলত কিপ্যাড থেকে, মানে কি কিবোর্ড থেকে কিপ্যাড মানে কি এবং সুইচ দুটোই খুলতে পারবেন। আর হ্যাঁ, এই কিবোর্ডের কিন্তু বলতে গেলে এই কিবোর্ড না, যে কোনো ধরনের মেকানিক্যাল কিবোর্ডের কিন্তু অ্যাক্সেসরিজ কিনতে পাওয়া যায়। বলতে গেলে সুইচ বেশিরভাগ সময় নষ্ট হয়ে থাকে। আর হ্যাঁ, এটার সাথে 1 বছর ওয়ারেন্টি রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে যথেষ্ট পরিমাণ ইনফরমেশন আপনারা নিতে পারছেন, আমিও ডেলিভারি দিতে পারছি। এটার অ্যাপ ভার্সন রয়েছে, অ্যাপটা আমি কানেক্ট করে আর দেখালাম না, যেহেতু মোটামুটি সবকিছু ম্যানুয়ালি করা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।